গুড মর্নিং গাইস, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তো আমি সকালে একটা পার্সেল পেয়েছি, মানে অনলাইন থেকে অর্ডার করেছিলাম সেলফি স্টিক আর ডিজিটেকের একটা মাইক। তো চলো আনবক্সিং করা যাক আর কি কি দিয়েছে সব কিছুই দেখাবো এই ভিডিওটার মাধ্যমে। আমি এখন যে কথা বলছি এটা পুরোপুরি ফোনে রেকর্ড হচ্ছে, এখনো মাইক লাগাইনি। তো দেখা যাক মাইকের কোয়ালিটিটা ভালো না ফোনের ক্যামেরার কোয়ালিটির সাউন্ডটা ভালো, তো কোনটা সাউন্ডটা বেটার লাগে সেটাই দেখবো। তো চলো আনবক্সিং করা যাক। আর এই হচ্ছে আমার ডিজিটেকের মাইক, আর এইটার মডেল নাম আছে DWM001 প্রো ভার্সান। আর এই হচ্ছে একটা সেলফি স্টিক। তো চলো আনবক্সিং করা যাক। তো কি কি আছে আগে দেখা যাক। এই হচ্ছে রিসিভার, আর এই হচ্ছে মাইকটা। আর এখানে কি আছে, এখানে একটা ব্যাগ দিয়েছে ছোট, ডিজিটেকে ছোট্ট একটা মিনি ব্যাগ, একটা কেবিল। তো এইতে মোবাইলের চার্জারের সাথে পিনটা গুঁজলেই চার্জটা হয়ে যাবে মাইকটার। তো খুব একটা ভালো চার্জার পিন। আর এই ব্যাগটা তো আমার খুব পছন্দ হয়েছে ডিজিটেকে। আমি এই রিসিভারটা ফোনের যেখানে চার্জারের পিন আছে ওখানে লাগাবো, আর মাইকটার সাউন্ডের কোয়ালিটিটা দেখবো কোনটা বেটার কোয়ালিটি পাওয়া যায়। তো চলো লাগানো যাক। দেখতে পাচ্ছ আর ছোট্ট রেড লাইট জ্বলছে। তো মাইকটাই এবার কথা বলবো। এখন মাইকটা আমি এই জায়গাটায় লাগাবো। তো গাইস আমি এখন মাইকটা লাগিয়ে নিয়েছি। তো কোয়ালিটিটা কেমন আসছে তো আমি বুঝতে পারছি না, তো ভিডিওটা শেষে বুঝতে পারবো যখন দেখবো। তো তোমরা সাউন্ডটা কি একদম ফ্রেশ শুনতে পাচ্ছ, ক্লিয়ার শুনতে পাচ্ছ? আমি এখন এই ডিজিটেকের মাইকটা দিয়ে কথা বলছি, আর আগের যে কথা বলছিলাম তখন ফোন দিয়েই কথা বলছিলাম। তো সাউন্ডটা কোনটাই বেটার কোয়ালিটি আসছে সেটা একটু কমেন্ট করে জানাবে। তো এই ডিজিটেকের মাইকটা আমার দাম পড়েছে 700 টাকা, অনলাইন থেকে নিয়েছি। তো চলো সেলফি স্টিকটা দেখা যাক। আর এই হচ্ছে সেলফি স্টিক, দাম নিয়েছে আমার 300 টাকা। এই হচ্ছে সেলফি স্টিক। আর গাইস এক হাতে ফোন ধরে আর ভিডিও বানাচ্ছে তো খুব অসুবিধা হচ্ছে ওই জন্য। আর এই হচ্ছে রিমোট আছে, এই রিমোটটা যখন অন করব দেখতে পাচ্ছ একটা সবুজ লাইট জ্বলছে। তো ফোনের সঙ্গে ব্লুটুথ কানেক্ট করলে এখান থেকে ভিডিও প্লাস ছবি ফবি তোলা যাবে। ভালো, মোটামুটি খুবই ভালো একটা ট্রাইপড। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি একটা মানে মেট্রোগলি থেকে ট্রাইপড নিয়েছিলাম, সেইটে আমার ভালো লাগেনি, তাই আমি এটা একটা অনলাইন থেকে অর্ডার করলাম। তো কেমন হয়েছে ট্রাইপডটা অবশ্যই কমেন্ট করে জানাবে গাইস। তো গাইস আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তো কেমন হয়েছে আমার ডিজিটেকের মাইকটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ট্রাইপডটা। আর আমি কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, মেট্রোগলিতে গিয়ে ট্রাইপড কিনেছিলাম ক্যামেরা মার্কেট থেকে, কিন্তু সেই ট্রাইপডটা আমার পছন্দ হয়নি, তাই আমি একটা অনলাইন দিয়ে অর্ডার করেছিলাম। তো আজ সকালেই দিয়ে গেছে।
প্লাস এই মাইকটাও দিয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি যেহেতু নতুন নতুন ব্লগ ভিডিও স্টার্ট করেছি, তোমরা প্লিজ একটু আমাকে সাপোর্ট করবে। তো চলো, সবাই ভালো থাকবে, বাই।